ঘুরতে যাব করতে করতে যে কিভাবে ঘুরতে বেরোবার দিনটা চলে এলো বুঝতেই পারলাম না। পুরীর নীল সমুদ্রের সামনে দাঁড়িয়ে এখনও মনে হচ্ছে যে স্বপ্নের জগতেই বাস করছি। কোভিডের জন্য টানা 2 বছর লকডাউনে 4 দেওয়ালে বন্দি থেকে কিভাবে যে দিনগুলো কাটিয়েছি, পুরীর সমুদ্রের এই অপরূপ মনোরম দৃশ্য দেখে সব যেন মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আমি অর্করূপ। সকল দর্শক বন্ধুদের আমি আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার পুরী জার্নি এক্সপিরিয়েন্সের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে আমরা শালিমার থেকে পুরী পৌঁছলাম। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তো অবশ্যই আপনারা এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের সাহায্যে আমার প্রথম পর্বের ভিডিওটা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। আমাদের আগে থেকেই হোটেল বুক করা ছিল। আমরা হোটেল নিউ সিহক বুক করেছিলাম। এই হোটেলটি অন্যান্য হোটেলের থেকে অনেকটাই আলাদা। হোটেলের প্রায় সব ঘরই সি ফেসিং। হোটেলের ঘর থেকে বেরোলেই আপনাদের চোখে পড়বে এই সুন্দর বাগান, যেখানে কিছুক্ষণ বসলে আপনাদের মন একেবারেই জুড়িয়ে যাবে। আমি আপনাদের আগে থেকেই জানিয়ে দিচ্ছি যে এটা কোনো পেড প্রমোশন নয়। আপনাদের যদি হোটেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই হোটেলে থাকতে পারেন। শুধু মাথায় রাখবেন, চেক আউটের সময় হোটেলের সাফাই কর্মীরা অতিরিক্ত টিপসের জন্য আপনাকে চাপ দেবে, যার ওপর হোটেল কর্তৃপক্ষের কোনো নিয়ন্ত্রণ নেই। তাছাড়াও পুরীতে অজস্র থাকার ব্যবস্থা আছে। আপনারা চাইলেই আপনাদের পছন্দ মতো হোটেল এখানে এসে খুব সহজেই বুক করে নিতে পারবেন। এখানকার সি বিচ অন্যান্য সি বিচের থেকে এতটাই সুন্দর এবং আকর্ষণীয় যে এই সি বিচ ছেড়ে আর অন্য কোথাও যেতেই ইচ্ছে করে না। পুরীর কথা বললে আমাদের প্রভু জগন্নাথ দেবের কথা সবার আগে মনে পড়ে। তো বন্ধুরা, চলুন আপনাদের এই ফাঁকে জানিয়ে রাখি জগন্নাথ দেবের মন্দিরে কিভাবে প্রবেশ করবেন। জগন্নাথ দেবের মন্দির যেমন সুন্দর তেমনই রহস্যময়। মন্দিরে একবার প্রবেশ করলে আর বেরোতে ইচ্ছে করে না। কী যে আছে এই মন্দিরে যা এটিকে অন্য মন্দিরের থেকে অনেকটাই আকর্ষণীয় করে তোলে, বড় বড় বৈজ্ঞানিকরাও তা আজ পর্যন্ত খুঁজে বার করতে পারেনি। আপনাদের জেনে রাখা ভালো যে জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য এখন মাত্র সিংহদ্বারই খোলা রাখা হয়েছে। বাকি দ্বারগুলি মন্দির থেকে বাইরে বের হওয়ার জন্য এখন ব্যবহার করতে দেওয়া হচ্ছে। রিক্সা কিংবা অটো করে এলে চেষ্টা করবেন সিংহদ্বারের কাছাকাছি যাতে নামা যায়। সিংহদ্বারের কাছাকাছি নামলেই আপনাদের চোখে পড়বে বেশ কিছু ছোট ছোট দোকান, কিছু মূল্যের বিনিময়ে জুতো এবং মন্দিরে নিষিদ্ধ মোবাইল, ক্যামেরা, ঘড়ি, বেল্ট ইত্যাদি জমা নিয়ে থাকে। আপনারা সেই সব দোকানে না গিয়ে সিংহদ্বারের থেকে একটু ডান দিকে এগিয়ে এলেই আপনাদের চোখে পড়বে মন্দির কর্তৃপক্ষের তৈরি বিনামূল্যে জুতো এবং মন্দিরের নিষিদ্ধ জিনিস জমা রাখার কাউন্টার। আপনারা সেখানে আপনাদের যাবতীয় যা যা জিনিসপত্র আছে সেগুলো রেখে কাউন্টার থেকে টোকেন সংগ্রহ করে মন্দির দর্শন করে আপনাদের সময় মতো টোকেনের বিনিময়ে আপনাদের জমা রাখা জিনিসপত্রগুলি বিনামূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। বিকেল 3-4টের দিকে আমরা মন্দিরে গিয়ে খুব অল্প সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে জগন্নাথ দেবের দর্শন এবং মন্দিরের ধ্বজা পাল্টানোটা দেখতে পেরেছিলাম। মন্দিরে কোনো রকমের কোনো ফটো বা ভিডিও তোলা নিষিদ্ধ থাকায় মন্দিরের কোনো অংশ দেখাতে পারলাম না।
সকাল থেকে সন্ধ্যা সবসময় এই বিচে ভ্রমণ পিপাসু মানুষদের ভিড় লেগেই থাকে। কী যে সুন্দর এই বিচ, মুখের কথায় এর সৌন্দর্য বলে বোঝানো যাবে না। পুরীর সি বিচের অন্যতম আকর্ষণের মধ্যে এক আকর্ষণ হচ্ছে এই বিচ মার্কেট। এখানে নানান রকম জিনিস খুবই পকেট ফ্রেন্ডলি রেটেই বিক্রি করা হয়ে থাকে। একটু দরদাম করে নিলেই আপনি আপনার পছন্দের জিনিস আপনার পছন্দ মতো মূল্য দিয়েই কিনে নিয়ে যেতে পারবেন। ওইটার সঙ্গে আগে যেটা বললাম সেটার কোনো মিল নেই। এটা তুই জানিস না, থাকাও কেন থেকে বলছি আস্তে আস্তে বুঝে গেছি তুই। কেনাকাটি সেরে বেশ কিছুক্ষণ সময় কাটালাম পুরীর ভারত সেবাশ্রম সংঘে।
এই ছিল আমার পুরী জার্নি এক্সপিরিয়েন্সের দ্বিতীয় পর্ব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং এরকম আরও ভিডিও ভবিষ্যতে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।